नमस्कार बंधुरा आनिज होम किचेने सकलके स्वागत जानिए शुरू करछि आजकेर पर्व। आज आमादेर बाड़ीते दुपुरेर मेनू हिसेबे छिलो ओड़िशार बिख्यात दई पखाल। এই যে ভাতে আমি জল দিয়ে রেখেছি, মানে ভাতটা গতকাল রাতের, কিন্তু এতে জল ঢেলেছি একদম সকালে। প্রায় 5 থেকে 6 ঘন্টা মতো ভাতটা জলে ভেজানো ছিল। খাবো একেবারে দুপুরবেলায়। আর তার সাথে সাইড ডিশ হিসাবে আমার থাকছে আলু ভর্তা আর মাছ ভাজা। এই যে ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, ভাজা শুকনো লঙ্কা, ধনে পাতা, এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে ভর্তাটা মাখবো। দই পখালের সাথে অনেক কিছুই খাওয়া যায়, যেমন শাক ভাজা, তরকারি, চোখা, চাটনি, পাঁপড়, অনেকেই অনেক রকমভাবেই খান, মানে যার যেমন ইচ্ছে। তবে আলু ভর্তা আর মাছ ভাজা, ছোট মাছ হোক বা বড় মাছ ভাজা হোক, এই দুটো কিন্তু সাইড ডিশ হিসাবে ভীষণ হট আইটেম। তাই আমি বেশি কিছু ঝামেলা না বাড়িয়ে আলু ভর্তা করলাম আর একটু কড়া কড়া করে মাছ ভেজে নিয়েছি। এবার ভাতটা প্রিপেয়ার করব। দিয়ে দিলাম 2 থেকে 2.5 চামচ মতো টক দই, একটু লেবুর রস, লবণ দিলাম আর একটুখানি ধনেপাতা কুচি। এবার একদম পরিষ্কার হাতে ভালোভাবে ভাতটা একটু চটকে নিতে হবে। আমাদের দই পান্তাও ঠিক এইভাবেই প্রিপেয়ার করা হয়, তবে দই পখালটা আলাদা, কারণ এতে শেষে একটা ফোড়ন পড়ে, যার জন্য কিন্তু এর টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। এই যে একটু সর্ষের তেল গরম করে এতে গোটা সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে একটু ভেজে ফোড়নটা একদম ঢেলে দিতে হবে ঠান্ডা ভাতে। অবশ্যই খুব সাবধানে, ঠান্ডা জলে গরম তেল, বুঝতেই পারছো। ব্যাস আর কিচ্ছু না, মিক্স করে নাও, তাহলেই রেডি। এই গরমে জল দেওয়া ভাত প্রায়ই খাওয়া হচ্ছে, তাই ভাবলাম আজ একটু অন্যরকমভাবে কিছু বানাই, খেয়েও শান্তি পাবো আর টেস্টটাও চেঞ্জ হবে। আর পান্তার সাথে যেমন আমরা কাঁচা পেঁয়াজ খাই, দই পখালের সাথে কিন্তু সেটা খাওয়া হয় না জেনারেলি। দুটো কারণে, একটা তো স্বাদের ব্যাপার আছেই, আর এসবের সাথে কাঁচা পেঁয়াজটা নিলে না ব্লোটিংয়ের একটু সমস্যা হতে পারে। যাই হোক, দই পখাল তো আমরা দারুণ এনজয় করেছি আজকে। তোমরা যদি না খেয়ে থাকো একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত লাগে। কেমন লাগলো আজকের পর্বটা তোমরা জানিও। একটাই অনুরোধ করব সকলকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটির সাথে কিন্তু জুড়ে থেকো। যে কজনই দেখছো আমার ভিডিও, সত্যি বলতে তোমাদের টানেই ফিরে আসা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।